আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেকগুলো এয়ার কন্ডিশন। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা এসি কত টন এবং প্রাইস কত তা ডিটেলসেই এই ভিডিওতে আমি এখন দেখাবো আপনাদের, তাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো আমি শুরুতে 1 টন এসিতে চলে যাব। 1 টন এসি আমাদের এই এয়ার কন্ডিশনগুলি কিন্তু সেকেন্ড হ্যান্ড, এইগুলা কিন্তু নিউ না। দেখতে পাচ্ছেন প্রতিটাই সেকেন্ড হ্যান্ড এয়ার কন্ডিশন, এগুলি ব্যবহৃত। তো ব্যবহৃতর পাশাপাশি আমাদের কাছে নতুনও 2-3টা এয়ার কন্ডিশন আছে, এলিট কোম্পানির এবং টপিক্যাল জেনারেল হায়ার কোম্পানির। এই 3টা কোম্পানির নতুন এসিও আছে। তো আমি এখন পুরাতন এয়ার কন্ডিশন আমাদের এখানে 1 টন থেকে 1.5 টন 2 টন ইনভার্টার নন ইনভার্টার ডিটেলসে আমি আপনাদের দাম বলবো এবং কয় টন এসি আমাদের কাছে এ পর্যন্ত এখন আছে। তো চলুন এই শুরু করি। আমাদের এই 1 টন ক্যারিয়ার এয়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা শুরু করি। এই এয়ার কন্ডিশনটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। তো এবং এটার আউটডোর এই যে এই পাশে রাখা আছে, আউটডোরে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম পরিষ্কার, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই যে কন্ডেন্সার আমরা কিন্তু প্রতিটা এসি খুব সুন্দরভাবে সার্ভিসিং করে পলি দিয়ে ঢেকে রাখি যাতে ধুলা ময়লা না থাকে। এই যে দেখতে পাচ্ছেন কন্ডেন্সার একদম পরিষ্কার আছে, একদম ফ্রেশ, ঝমটম নাই। তো আউটডোরটা একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রতিটা এসি কিন্তু এরকম আমরা সুন্দরভাবে ধুয়ে একদম পলি দিয়ে মুড়িয়ে রাখি যাতে ধুলা ময়লা না ঢোকে। তো এই এসিটা যদি আপনারা নিতে চান, 1 টনের এই এসির দাম পড়বে মাত্র 16,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন অরিজিনাল 1 টন ক্যারিয়ার 16,000 টাকা আপনারা নিতে পারবেন। এটার সাথে রিমোট এবং বেস প্লেট এটার সাথে আছে। আপনাদের এসিটা গ্যাস নাই এবং পাইপ কিনতে হবে। তো এরপরে আমরা দ্বিতীয়টায় চলে যাই। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির 1 টনের একটা এয়ার কন্ডিশন। এই এসিটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটাও একদম আউটডোরটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার উপরে এগুলি জাস্ট এই পলির উপরে ময়লা, দেখতে পাচ্ছেন পলির উপরে ময়লা। আমরা যদি এটা পরিষ্কার করি, পলিটা খুললেই কিন্তু একদম ফ্রেশ, নতুনের মতন ফ্রেশই আছে, ঝমটম নাই। এই যে দেখতে পাচ্ছেন কন্ডেন্সার। তো এই এসিটা যদি আপনারা নিতে চান, এই এসিটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। এবং আপাতত আমাদের কাছে 1 টন এই দুইটাই আছে। তো 2-1 দিন পরে আমাদের কাছে 1 টন এসি আরও কয়েকটা আসবে। তো আমরা এখন 1.5 টনেই চলে যাই। 1.5 টন দেখতে পাচ্ছেন, 1.5 টন আমি এখান থেকে শুরু করি। এই যে 1.5 টন ওয়ালপুল আছে, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আমি বেশি সময় নেব না, আমি খুব দ্রুতই বলবো, কারণ আমাদের প্রতিটা এসি একই রকম কন্ডিশন মোটামুটি। দেখতে পাচ্ছেন এই 1.5 টনের এই ওয়ালপুল এয়ার কন্ডিশনটা, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা এবং একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন 3D কুল, আউটডোরও একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এখন আমরা 1.5 টন আরেকটা চলে যাব। আমাদের ঠিকানাটা আমি কিন্তু বলি নাই। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর থানার মুরগিটোলা মোচরেই, একদম 3 রাস্তার মোচরেই আমাদের দোকান, মেন রোডেই। তো দোতলায়। আপনারা ঠিকানাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি হোল্ডিং নাম্বার সহ, আপনারা সরাসরি ওইটা দেখেও চলে আসতে পারেন, অথবা আমাদের নাম্বারও দিয়ে দিয়েছি, আপনারা নাম্বারেও যোগাযোগ করে আমাদের ঠিকানা অনুযায়ী আপনারা আসতে পারেন। তো এখন 1.5 টনের আরেকটা চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির একটা 1.5 টন আছে। এই যে আউটডোর দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা মাত্র 22,000 টাকা। এবং উপরে একটা আছে শার্প 1.5 টন, এটার আউটডোর এই যে এখানে আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন শার্পের আরেকটা আছে, এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা। ওইটাও 23,000, এটাও 23,000। তো এরপর আমরা চলে যাই এলজি ব্র্যান্ডের 1.5 টন এয়ার কন্ডিশন। দেখতে পাচ্ছেন এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং এই যে আউটডোর দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এইটার দাম পড়বে 23,000 টাকা। এবং উপরে দেখতে পাচ্ছেন এলজি ব্র্যান্ডের আরেকটা এয়ার কন্ডিশন আছে, এটা লেটেস্ট, এটার আপডেট এটা। তো এসিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা আরেকটু বেশি ফ্রেশ। দেখতে পাচ্ছেন এটার আউটডোরও আমাদের কাছে আছে। এই যে এটার আউটডোর দেখতে পাচ্ছেন, এটার আউটডোরটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এই এসিটার দাম পড়বে 25,000 টাকা। এবং আমরা এখন আপনাদের 2 টন এয়ার কন্ডিশন আমরা দেখাই। 2 টন দেখতে পাচ্ছেন, 2 টনের এই নন ইনভার্টার দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওয়ালটন
ওয়ালটন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও কম্প্রেসার অরিজিনাল আছে। এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। 2 টন ওয়ালটন এয়ার কন্ডিশন মাত্র 22,000 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু সব কিছু অরিজিনালই আছে, জাস্ট সার্কিটটা, এটা যে সার্কিট, এই সার্কিটটা অরিজিনাল নতুন সার্কিট কিনে লাগানো হয়েছিল, সার্কিটটা খারাপ ছিল, তবে এখন একদম ফ্রেশ নতুনের মতোই আছে, যেহেতু সার্কিটটা নতুনই লাগানো হয়েছে। তো এসিটা মাত্র 22,000 টাকা নিতে পারবেন। এরপর আমরা 2 টন নিয়ে যাই। 2 টন আরেকটা দেখতে পাচ্ছেন এখানে হায়ার কোম্পানির আছে, এটাও 2 টন। এই যে 2টা আছে হায়ার এবং উপরে গিরি আছে একটা। আপনি এখান থেকে আপনার হায়ারটা দাম পড়বে মাত্র 30,000 টাকা। 2 টন হায়ার কোম্পানির এসি মাত্র 30,000 টাকা এবং গিরি এয়ার কন্ডিশন 2 টন, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, এইটাও নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এবং আউটডোর কিন্তু একদম ফ্রেশ, এই যে দেখেন আউটডোর একদম ফ্রেশ কন্ডিশন আছে মাত্র 30,000 টাকায়। 2 টন গিরি এবং হায়ার ব্র্যান্ড, এগুলি কিন্তু অনেক এই নতুন কিন্তু অনেক দাম, তো সেই ক্ষেত্রে 30,000 টাকা এটা মোটামুটি অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এবং এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার আছে, ইনভার্টার 1.5 টন 2 টন এগুলিও আছে, এগুলো আমি একটু পরে দেখাচ্ছি এখানে, কারণ আরও 2 টন কিছু এসি আছে, এগুলিও দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির আছে, এটা হচ্ছে 20,000 বিটিও, এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা। এটা আপনার 20,000 বিটিও মানে এটা হচ্ছে 2.25 টন এবং 1.5 টনের একটু বেশি, এটা থেকে এইটা এবং এই যে মিচুবিশি এই দুটোটা একই ক্যাটাগরির। এটা 150 থেকে 200 স্কোয়ার ফিট রুম খুব সুন্দরভাবে ঠান্ডা দিবে। এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা এবং এটার দামও কিন্তু মাত্র 24,000 টাকাই পড়বে। দুটোটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং এইখানে 2 টনের আরেকটা আছে হিটাচি কোম্পানির, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, আউটডোর এই নিচে আছে, আমি আউটডোরগুলি দেখাইতে পারতেছি না এই জন্য। তো ওইটা যদি নিতে চান ওইটার দাম পড়বে 30,000 টাকা, দুঃখিত, ওইটার দাম পড়বে 28,000 টাকা, আরও 2,000 টাকা কম গিরি এবং হায়ারের থেকে 2,000 টাকা কম, 28,000 টাকা। তো এরপর আমরা ইনভার্টারে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন ডাইকিন 1.5 টন এয়ার কন্ডিশন, এটা হচ্ছে ইনভার্টার, এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা। এটার দাম কিন্তু নতুন অনেক, 1 লক্ষ টাকারও উপরে, এটা নিতে পারবেন মাত্র 38,000 টাকা। এবং এর উপরে একটা শার্প আছে 2 টন ইনভার্টার, জেটেক ইনভার্টার, এইটা নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। এটাও 38,000, এটাও 38,000 এবং উপরে এলজি ডুয়েল ইনভার্টার দেখতে পাচ্ছেন, ওটাও 38,000 টাকা নিতে পারবেন। এবং ইনভার্টার 2 টন এয়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, 2 টনের আগে আরেকটা রয়ে গেছে গিরি কোম্পানির 1.5 টন, এটাও দেখাই। এটাও দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির ইনভার্টার এয়ার কন্ডিশন, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। এটা কিন্তু হট অ্যান্ড কুল বন্ধুরা, এই এসিটা কিন্তু হট অ্যান্ড কুল, গরম এবং ঠান্ডা দুটোটাই দিবে। তো এরপরে দেখতে পাচ্ছেন উপরে প্যানাসোনিক একটা আছে 2 টন, এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। এবং উপরে আরেকটা হিটাচি দেখতে পাচ্ছেন 2 টন, ওটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। তো বন্ধুরা এরপর আমরা নতুনে চলে যাই। দেখতে পাচ্ছেন নতুন এলিট কোম্পানির এয়ার কন্ডিশন আছে আমাদের কাছে, এটা হচ্ছে 1.5 টন। এরপরে জেনারেল টপিক্যাল আছে এবং এরপরে হায়ার আছে। তো আপনারা আমাদের দোকানে সরাসরি চলে আসুন। এইখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির আমাদের কাছে কিন্তু 2টা এয়ার কাটার আছে, 4 ফিট করে, দুটোটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলি নতুন বললেই চলে, কারণ যে কিনেছিল সে আপনার ফিটিং করার পরে চালানো হয় নাই, তো কাগজপত্র এটা সব কিছুই আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে রিমোট সিস্টেম গিরি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রিমোট সিস্টেম, এটার সাথে রিমোটও আছে। তো এই ইয়ার কার্ডে যদি নিতে চান তাহলে এগুলি 10,000 টাকা করে পার পিস আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা আমাদের দোকানে সরাসরি চলে আসুন। আমাদের দোকানে সরাসরি এসে আপনারা প্রতিটা এসি খুব ভালোভাবে দেখুন, প্রয়োজনীয় টেকনিশিয়ান সঙ্গে করে নিয়ে আসুন, নিয়ে এসে এই আউটডোর খুলে এরপরে আপনারা কম্প্রেসার চেক করুন, সব কিছু যদি অরিজিনাল থাকে বা আপনার পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন, পছন্দ না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা এখানে একটা জেনারেল আছে, এটার কথা বলা হয় নাই, এই জেনারেল এয়ার কন্ডিশন এটা হচ্ছে 2 টনের, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। এবং সেম 1.5 টন এয়ার কন্ডিশন আমাদের কাছে আছে, সেটার দাম পড়বে মাত্র 30,000 টাকায়। বন্ধুরা সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া আছে, আপনারা সেখান থেকে অথবা এই ডিসপ্লেতেও দেওয়া আছে, এখান থেকে আপনারা নাম্বার দেখে সরাসরি কল দিয়ে কিন্তু আমাদের কাছে চলে এসে আপনারা যদি পছন্দ হয় তাহলে এগুলি নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।